আমাদের ওখান থেকে আনলাম না আমরা। নেশা ভাব কম, সে তো আমিও বুঝলাম, তাহলে তো আমি যখন করতে পারবো তখন আমিও মিলবো নয় ভাবে। যেমন কাজ শিখেছে কারোর সাথে, কারোর সাথে করবেও না, কারোর জন্য দেবেও না, কাউকে পিছবেও না। হাতে জল দাও। সুইমিং পুল আছে। একদম নিজের কপি। আর বলতো এর হাবভাব চরিত্র সব ওই শুভঙ্করের মতো। সব জানতা তুমি, আজ সোমনাথটাকে কিছু জিজ্ঞাসা করো, সব জানতা, কোনোটা না জানতা নয়। কেউ থাকে না, তার ড্রাইভার থাকে, কেউ থাকে।